সমর সেন, একমাত্র তোমাকে সত্য বলে মানি। একমাত্র তোমাকে সত্য বলে মানি, দারুণ গ্রীষ্মে অভিপ্সা ব্যাকুল মন, তোমার আদেশে শহরে দিগ্বিজয়ে ঘরে, তোমার আদেশে সন্ন্যাসী সাধনা সঙ্গীন দিনগুলি যুবতী সংকুল আসরে সান্ধ্য সঙ্গীতে সংহত। প্রভু, পৃথিবীতে তোমা লীল অবিরাম, অ্যাসেম্বলি হলে বিরহ ছলে মিলন আনো, প্রবীণ কবির মুখে আবার আনো স্বদেশী গান। রাত্রি দূষিত রক্তে বিকলাঙ্গ দিনে প্রসবে আমাদের তন্দ্রা ভাঙে, তারপর আকাশ ভারী হয়ে ওঠে বিরস কাজের সুরে, কতদিনে ক্লান্তিতে কলের বাঁশি বাজে, পিছনের সমস্তক্ষণ ক্ষিপ্রগতি বাসে শব্দ। পৃথিবীর কবিতা শেষ নেই, দিনের ভাতার শেষে গলিত অন্ধকারে মরা মাঠ ধুধু করে, চলাচলে মরা দিনের ছায়া পড়ে, উদ্দাম নদীতে শেষ খেয়া নেই শিকারী কীট সোনার ধানে। তাই বঙ্কিম, ব্রহ্ম, যিশু, পরমহংস সময় যখন আসে তখন সকলই মানি, দুর্গম দিন, নামহীন অশান্তিতে বিচলিত বুদ্ধি, তবু সরল চরম কথাটি এই বলে মানি, ভারী ট্যাঁক ছাড়া কিছুই ট্যাঁকে না, সবার উপরে আমি সত্য, তার উপরে নেই। জন্মদিনে আবার ফেরাও সহজ শহরে, যেখানে দশটা পাঁচটার পর ক্লান্ত লোকেরা অন্তত নিঃসঙ্ক বাড়ি ফেরে, সূর্যাস্তে সিঁদুর পশ্চিমে ঘরে ঘরে গৃহিণীরা গা ধোয়, আর গা ঢাকা অন্ধকারে ঘর ছেড়া বাবুরা চকিতে বেপারায় ঢোকে। পুরোনো দিন ফেরে না কোনো দিন, আকাশের দিকে তাকাই, আগুনে গোলা যেখানে আপন মনে জ্বলে, ধুলো ওড়ে নেড়াবট মাথা উঁচু করে দাঁড়িয়ে গতপত্র ক্লান্ত ভঙ্গিতে, গাছে যৌবন তবি প্রতি বছরে ফেরে, আমরা ক্রমশ ডুবি সখাতে সলিলে। সহজ জীবনের পর মৃত্যু, সে তো বটের উপরে চাঁদের আলো কিংবা শূন্য পাহাড়ে কুয়াশা, ও ধ্রুপদী শান্তি আমাদের নয়, অনিদ্রা থেকে দুঃস্বপ্নে আমাদের যাত্রা কাক ডাকে, রোদে পড়া উদ্বিগ্ন মুখে কালো শব্দ। বাংলায় বিহারে গড়মুক্তেশ্বরে বিকলাঙ্গ লাশ কাঁধে লোক চলে গোরস্থানে কিংবা পোড়াবার ঘাটে, মৃত্যু হয়তো মিতালি আনে, ভবলীলা সঙ্গে হলে সবাই সমান, বিহারের হিন্দু আর নোয়াখালীর মুসলমান, নোয়াখালীর হিন্দু আর বিহারের মুসলমান। শুনি না আর সমুদ্রের গান, থেমেছে রক্তের ট্রাম বাসের বেতাল স্পন্দন, ভুলে গেছি সাঁওতাল পরগনার লাল মাটি, একতা দিগন্তে দেখা উদ্যত পাহাড়, বাজির আসরে শোনা বসন্ত বাহার, ভুলে গেছি বাগবাজারি রকে আড্ডার মৌতাত, বালিগঞ্জের লপেতা চাল আর ডালহাউসির আর ক্লাইভ স্ট্রিটে হীরক প্রলাপ, ডকে জাহাজের বিদেশি ডাক, রোম্যান্টিক ব্যাধিয়া রূপান্তরিত হয় না কবিতায়, যৌবনে প্রেম শেষ প্রবীণের কামে, বছর দশেক পরে যাব কাশিধামে।